দেখুন 12.5 ফুটের রোস্টার বিহার যাচ্ছে সুফল। আবার দেখুন একটা গাড়ি মেদিনীপুর, এই যে মাল রেডি হচ্ছে দেখুন 10.5 ফুটের মাল লোড হবে একটু পরে। দাদারা এসছে এখান থেকে রিং রোস্টার নেওয়ার জন্য। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং বিভিন্ন ধরনের মেশিনারির জন্য কন্ট্যাক্ট করুন। আমাদের এখান থেকে ইন্ডিয়ার যে কোনো জায়গায় সাপ্লাই করানো হয়। এই মেশিন কিনে আপনারা মুড়ি, ছোলা, বাদাম, পপকর্ন, রাজগিরা অনেক কিছু রোস্ট করতে পারবেন।